আপনার নাম বলুন। সৌগত রায়, কোথা থেকে এসছেন? ব্যান্ডেল থেকে। আজকে কত দিন আপনার? আজকে আমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন। আজকে আপনাকে কি দেখানো হয়েছে? আজকে মূলত প্রথমে ডায়োডের থিওরি এবং ডায়োড কাকে বলে সেটা লেখানো হয়েছে, কিছু ডায়াগ্রাম দেখানো হয়েছে ডায়োডের। আর সেকেন্ড অফ অল একটা সার্কিট বোর্ডের যে চার্জিং পিন সেটাকে প্রথমে রিমুভ করা, দেন আবার সেটাকে ইনস্টল করা, এবং পিনের যে লাইনগুলো সেটাকে ডিসোল্ডারিং করা দেখানো হয়েছে। আচ্ছা আচ্ছা। আপনি কতবার এটাকে তুলেছেন আর বসিয়েছেন? আমি দুবার এটাকে তুলে আর বসিয়েছি। আচ্ছা, পেরেছেন আপনি তুলতে? হ্যাঁ, পেরেছি এবং বসিয়েছি। আপনি এটা কি নিজে বসিয়েছেন? হ্যাঁ। তাহলে এবার আপনি একবার দেখুন ওটা কতটা শক্ত হয়েছে। তাহলে আপনি কি পারবেন এবারে কাজ করতে? হ্যাঁ, আমি পারবো।